জয় বিপুল হলেও আত্মতুষ্টির জায়গা নেই, নজর সংগঠনে। বাংলায় বিজেপির পঞ্চনিষ্ঠা কর্মশালা, জেলায় জেলায় যাবেন বিজেপির কোর কমিটির সদস্যরা। বাংলায় দলের সংগঠন মজবুত করতে এবার বঙ্গ বিজেপির নেতাদের হোমওয়ার্ক দিল দিল্লি। বিপুল জনসমর্থন নিয়ে বাংলায় প্রথমবার সরকার গড়েছে বিজেপি। বাংলার পিচে ডাবল সেঞ্চুরি। এই বিপুল জয় যেন আত্মতুষ্টিতে পরিণত না হয়, শুরু থেকেই সতর্ক পদ্ম শিবির। কোর কমিটিকে বিজেপির শীর্ষ নেতৃত্বের নির্দেশ, সংগঠন নিয়ে কোনো রকম ঢিলেমি চলবে না। সংগঠন যদি ছেড়ে দেয় তাহলে বিজেপির রইলটা কি? অতএব বিজেপি তার মণ্ডল স্তর কেন, তার বুথ স্তরকে নিয়ে সম্পূর্ণ সাংগঠনিক রীতিনীতি করবে। আগামী দিনেও চলবে। খুব ভালো অবস্থা আছে সংগঠনের, একদম মণ্ডল না, আমরা বুথ পর্যন্ত পৌঁছাবো। 26-এ বাংলা জুড়ে পদ্মের চাষ, বাংলায় প্রথম বিজেপি সরকার। বাংলায় পরিবর্তন হয়ে গেছে। বিজেপি শীর্ষ নেতৃত্বের বক্তব্য, সাফল্য নিঃসন্দেহে বিপুল, কিন্তু আত্মতুষ্টির জায়গা নেই। বিজেপির এখন টার্গেট বাংলায় দলের সংগঠনের শিকড় আরো মজবুত করা। দেশে পরবর্তী লোকসভা ভোট 2029-এ, সেই ভোটকে সামনে রেখে বাংলার জন্য রোডম্যাপ তৈরি করে দিয়েছে দিল্লি। এই রোডম্যাপের নাম পঞ্চনিষ্ঠা। জুলাই জুড়ে বাংলায় চলবে পঞ্চনিষ্ঠা কর্মশালা। সংগঠনের ভিত্তি হবে এই 5টি নিষ্ঠা, কর্মীদের আদর্শের স্তম্ভ হবে এই 5টি নিষ্ঠা। 1. শ্যামাপ্রসাদের নীতি, অর্থাৎ জাতীয়তাবোধ, দলের প্রতি নিষ্ঠা এবং জনতার সেবা। 2. দলের বিচারধারা, আগে দেশ, পরে দল এবং তারপরে ব্যক্তি স্বার্থ। 3. শীর্ষ নেতৃত্বের সঙ্গে কর্মীর যোগাযোগ, কর্মীর সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগ, এইভাবেই মজবুত হবে সংগঠন। 4. কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্যের নেতা ও কর্মীদের সমন্বয়। 5. দলীয় শৃঙ্খলা রক্ষা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটিতে শ্যামাপ্রসাদের স্বপ্ন পূরণ। বাংলায় বিজেপির সরকার, এবার লক্ষ্য সংগঠন। পঞ্চনীতিকে সামনে রেখে এলাকায় এলাকায় যাবেন কোর কমিটির সদস্যরা। কথা বলবেন কর্মীদের সঙ্গে, কর্মীদের বোঝাবেন ভোটে জিতলেও আত্মতুষ্টি নয়। এলাকায় ঘুরতে হবে কর্মীদের, বাড়াতে হবে জনসংযোগ, বাসিন্দাদের সুবিধা অসুবিধা জানতে হবে, অভিযোগ থাকলে দলের জনপ্রতিনিধিদের জানাতে হবে। 5 বিষয়েই বুথ, জেলা, জোন, এমনকি মণ্ডল স্তর পর্যন্ত গিয়ে রাজ্যের শীর্ষস্থানীয় নেতৃত্ব, কোর কমিটির সদস্যরা দেবে পাঠ, হবে শিক্ষাদান পর্ব। ক্যামেরায় গোপালের সঙ্গে সুস্মিতা, নিউজ 18 বাংলা, কলকাতা।